হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার নিউ ভিডিও। সো ভিউ দেখানোর জন্য আজ ভিডিওটা বানানো। অসাধারণ ভিউ, লেভেল একদম। নিচে আছে ঝর্ণা, সেই লেভেল একদম। সব কিছু কাজকে বজায় রেখে একদিন ঘুরতে আসেন, ঘোরার মজা কি সেটাই বুঝতে পারবেন। সেই লেভেলের একদম। তো অবশেষে পৌঁছে গেছি আরুভুকুজি ওয়াটারফল। সো যাওয়া যাক। দেখো ভিউটা, দেখো গাইস, ভিউটা নতুন জিনিসের সাথে একটা নতুন পরিচয়, দেখতেই মজা একদম। কেরালা ভিউ, সেই দুনিয়াতেই এত সুন্দর জায়গা আছে আজকে অনুভব করা যাচ্ছে। পথ হাঁটার পর মিলে গেছে একদম খাজানা বললেই চলে। দেখে এত খুশি হচ্ছে যে ভাবাই যাবে না। ও সো ফিলিংস, হ্যাপি মুড।